না ভাই ঠান্ডা লাগে ভাই। আরে গোসল করেন, আরে কি করে না করে, আরে আরে জবেতে শীত একদিনও গোসল করে না, আরে আজকে গোসল করে ছাড়ো। কি হয়েছে শামিম ভাই? ভাই জবেতে শীত আছে না ভাই, একদিনও গোসল করে না ভাই। ভাই লুঙ্গি খুলে দেবো ভাই, গোসল করে না ভাই। কি হয়েছে ভাই? গোসল করে না? শীত আইছে, আচ্ছা এই পর্যন্ত একদিনও গোসল করে নাই ভাই। ভাই অনেক শীত তো, শীতে কেমন গোসল করাবো ভাই? ভাই ঠান্ডা পানি তো নাকি? না রে ভাই, এটা তো গরম পানি ভাই। গরম পানি? একদম গরম পানি ভাই। এই যে দেখেন, এই দেখেন কেমন লাগতেছে ভাই। আরে ভাই গোসল করবার চায় না ভাই। ভাই এই শীতে, এই শীতে ভাই অনেকেই কিন্তু গোসল করে না ভাই। এই জবে থেকে শীত আছে 1.5 মাস, আচ্ছা একদিনও গোসল করে নাই ভাই। আচ্ছা আবার সাবান দিতেছেন ভাই? সাবান দিয়ে করামো ভাই, 1 মাস সাবান দিয়ে তো করামো ভাই। আচ্ছা আচ্ছা, এই দেখেন গরম পানি তো ভাই, একদম গরম। কেমন লাগে? ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে ভাই। গরম পানি আচ্ছা, এইখানে কিন্তু গরম পানি গোসল করানো হচ্ছে, দেখেন আমার অনেক আরাম লাগতেছে। এই যে দেখছেন? আচ্ছা আচ্ছা নেন, ওকে। এই দেখেন, ঠিক আছে গোসল হয়েছে ভাই? ঠিক আছে, হ্যাঁ। জানেন গামছাটা দেন ভাই, লুঙ্গি দেন, গামছা দেন, ওই ওখানে গামছা নিয়ে পুছেন ভাই। এই শীতে তো কেউ ঠান্ডা পানিতে গোসল করতে চায় না সহজে ভাই। যে শীত কি পানি দিয়ে গোসল করাইলেন? গরম পানি দিয়ে দেখছেন, পানি গরম পানি দিয়ে। এই দেন গরম পানি, আপনার কল ছাড়বেন আর গরম। এইটা কি কল আনছেন আপনি? এইটা ভাই এখন আলাদিনের চেরাগ। আলাদিনের চেরাগ? আলাদিনের চেরাগ ধরে গোসল করাইছি ভাই। এটা দিয়ে কি গরম পানি বের হয়? সাথে সাথে গরম, সাথে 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 গরম। কি বলেন ভাই? দেখবেন সাথে সাথে তো গিজারও গরম পানি বের হয়। আরে ভাই গিজারে 1 ঘন্টা সময় লাগে পানি গরম হইতে। আচ্ছা, আর এখন যে কল আনছি আলাদিন কল, এই কল আপনি অন করবেন গরম। কই দেখি তো ভাই। এই দেন, এই যে গরম অন করলেন তো একদম ছাড়ার লগে লগে গরম দেয়, ছাড়ার সাথে সাথে গরম পানি। দেখছেন ধোঁয়া, দেখছেন? ও রে, দেখেন তাহলে তো প্রতিদিন সকাল বিকাল গোসল করবে ভাই। আগের যে গিজার আছিল ভাই, এই গিজার 1 ঘন্টা সময় লাগে পানি গরম হইতে। সকালবেলা ঘুম থেকে উঠছি, আচ্ছা এখন আমি কাজে যাবো, আচ্ছা ভাই পানির অপেক্ষা আমার বয়ে থাকুন লাগে, বসে থাকতে হয় ভাই। কি করুন? আবার সকালে গ্যাস থাকে না, পানি গরমও করা যায় না। করবেন কর্তিকা, এর জন্য নিয়েছি ভাই। ফজরের সময় তো আবার পানিও গরম করা যায় না, কিচ্ছু করা পারবেন না ভাই, কিছু করা যায় না। কারণ হলো কি জানেন? কল যদি থাকে, এই কল থাকলে 24 ঘন্টা গরম পানি। আপনি নাকে তেল দিয়ে খালি ঘুমায় থাকবেন, আচ্ছা ঘুম থেকে উঠবেন, এই যে কল ছাড়বেন গরম পানি, দেখেন ছাড়ার সাথে সাথে একদম ছাড়ার সাথে সাথে দেখেন গরম পানি। এই যে দেখছেন? আবার টেম্পারেচার উঠে নাকি ভাই? এই যে টেম্পারেচার উঠতেছে, দেখেন 78 ডিগ্রি পর্যন্ত। ভাই ধোঁয়া তো উঠতেছে, সবকিছুই বুঝলাম। জি, এটা দিয়ে কি চা বানানো যাবে? হ্যাঁ, চা খাবেন? এই যে আপনার চা খাওয়াই, দেখেন এই যে ভাই চিনি রাখছি। যদি চা বানানো যায়, রংটা যদি চলে আসে, তাহলে কিন্তু আমরা ভিডিওতে বুঝতে পারি। এই যে দেখেন সাথে সাথে রং আইসা পড়বে, দেখেন সাথে সাথে একদম সাথে সাথে কালার আইসা পড়বে। এই দেখেন, দেখেন এই যে দেখেন, মানে এই যে দেখছেন কালার, দেখছেন? ওয়াও ভাই, সাথে সাথে কালার চলে আসে। এই যে আপনার নরমাল পানি হইলে, আচ্ছা, আপনি কখনো কালার আসবে না। এটা কি শুধু গরম পানি বের হবে নাকি ভাই? এটা হলো 12 মাসের কল। 12 মাস? হ্যাঁ। আপনি নরমাল পানি চান, এই যে নরমালে চলে যান। আচ্ছা, এখন হলো অফ, দেখেন এখানে এই যে হট এন্ড কোল্ড লেখা আছে। হ্যাঁ, এখানে হলো অফ, মানে স্টপ। আচ্ছা, এখানে পানিও আসবে না, লাইনও থাকবে না, এই যে টেম্পারেচার নাই। আচ্ছা, টেম্পারেচার নাই। এখন এখানে চলে গেলে আপনার নরমাল পানি পাবেন, নরমাল পানি আসবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর যখন আপনি ধরেন এখন নরমাল আসতেছে, এই নরমাল পানিটা আপনি হিট করার পরে 3 থেকে 4 মিনিট পর্যন্ত গরম পানি পাবেন। আচ্ছা আচ্ছা। এরপরে 4 মিনিট পরে আপনি আবার নরমাল পানি পাবেন। নরমাল পানি? হ্যাঁ, এই যে নরমাল পানি হয়ে গেছে। এখন কিন্তু নরমাল পানিও আপনারা পাবেন, শীতের দিনে কিন্তু গরম পানিও পাবেন। গরম পানিও পাবেন, মানে 12 মাসই কল কিন্তু এটা। এটা কি কোথায় কোথায় সেট করা যাবে ভাই? কোথায় এটা আপনি কোনো ঝামেলা নাই। আচ্ছা, আগের যে আমরা গিজার গুলা ব্যবহার করছি, ওগুলা কিন্তু অনেক ঝামেলা হয়েছে ভাই। এক মিনিট ফিটিং করেন, মিস্ত্রি আনেন, ওই দেয়াল ফুটা করেন, ওই ছাদের উপরে রাখেন, অনেক ঝামেলা। এটা কোনো ঝামেলা নাই ভাই। আচ্ছা, এই দেখেন, এই যে আপনি যে নরমাল কলগুলো আমরা ব্যবহার করি না, ওকে, ঠিক আছে, ওই কলটা খুলবে না, এটা লাগাই দিবে। মানে বাথরুমে যে আমাদের কলটা থাকে, ওই কলটা খুলে জাস্ট এখানে লাগাই দিবে। এখানে লাগাই দিবে না, কিচ্ছু করতে হবে, তাহলে হয়ে যাবে, হয়ে যাবে ভাই। আর এটা কি ভাই? এটা কি? এটা হলো শাওয়ার। এটা শাওয়ার? জি, মানে শাওয়ারও আছে? আপনি শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়াও আছে, আপনি যেটা চান দেওয়া যাবে। আচ্ছা, যেটা শাওয়ারও পানি আছে, আমি দেখাই দিই আপনাদের। আচ্ছা, ওকে ভাই, এই যে শাওয়ার আছে, এই যে দেখেন, শাওয়ারও আছে এটার সাথে। হ্যাঁ, শাওয়ার আছে, আপনি শাওয়ার দেওয়া পানি নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। অনেক আছে আমাদের মা বোনরা শাওয়ার ছাড়া গোসল করতে চান না, অনেকেই আছে। এই যে আপনি লাইনটা দিয়ে দিলাম। আচ্ছা, আবার আরেকটা কথা বলি, অনেকে আছে মনে করে কি
এই পানির মধ্যে না কারেন্ট আয়া পড়ে। আচ্ছা এই যে দেখেন আমি যে লাইন কিন্তু চলতেছে, এই যে চলতেছে, আমি কিন্তু হাত দিতেছি, আমি একটু হাত দিই, পানি যেহেতু গরম দেখেন, এই দেখেন দেখেন কোনো সমস্যা কিন্তু হবে না, না টেনশন করার কিছু নাই, আপনার ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই। এরপর আপনি শাওয়ার ব্যবহার করবেন। আচ্ছা এই যে দেখেন শাওয়ারে পানি আসবে, দেখেন এখন কিন্তু শাওয়ারে পানিটা চলে আসবে। ওকে, কে এই যে শাওয়ারে পানি আসছে আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। এটাও কিন্তু গরম আসবে ভাই, এটা তো গরম আসবে, হ্যাঁ এটাও গরম আসবে। দেখেন এই যে ধোঁয়া উঠতেছে দেখেন ভাই, কত ডিগ্রি পর্যন্ত এই যে দেখেন, এটা ভাই 100 ডিগ্রি পর্যন্ত যাইবো ভাই, 100 ডিগ্রি। এই যে দেখেন ধোঁয়া দেখেন ভাই, গরম দেখেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম সাথে সাথে এই কল প্রত্যেক বাসায় বাসায় দরকার ভাই। জি দেখেন এই যে চমৎকার একটা জিনিস ভাই। কোনো ওয়ারেন্টি আছে? ওয়ারেন্টি আছে ভাই, 2 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছর কয়েলের গ্যারান্টি আছে। আমি আরেকটা বিষয় ক্লিয়ার ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি তো কেউ দেয় না ভাই, আমি দিব। আপনি দিবেন? কারণ কি জানেন, এর বাপ দাদার সম্পূর্ণ নাম দাম আছে ভাই, নাম দাম আছে, অনেক আছে নাম ছাড়া। কি নাম? এই যে ভাই লোটাস, লোটাস, এই যে লোটাস। আচ্ছা লোটাস ব্র্যান্ডের এটা, এই যে লোটাস। তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে হচ্ছে এই লোটাস কোম্পানি নিলে আপনি 2 বছরের ওয়ারেন্টি পাবেন। আচ্ছা 1 বছর কয়েলের গ্যারান্টি পাবেন। 1 বছরের কয়েলের গ্যারান্টি? হ্যাঁ, যদি 1 বছরের মধ্যে কয়েলটা কেটে যায় আপনি ফ্রিতে চেঞ্জ পাবেন, ফ্রিতে চেঞ্জ করে দেব। আর 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে তো ভাই আসলে আলাদিনের চিরাগের মতো একটা জিনিস। আলাদিনের চিরাগই তো ভাই, দেখেন দেওয়ার সাথে সাথে গরম পানি দেওয়ার সাথে সাথে এই যে আবার দেখাই। আচ্ছা এই দেখেন আমি দেওয়ার সাথে সাথে গরম। আচ্ছা এখন কি ধোঁয়া উঠতেছে? ধোঁয়া উঠতেছে, উঠতেছে না? উঠতেছে। এই দেখেন আমি আবার নরমালে চলে গেলাম। আচ্ছা এই আপনি নরমালে যাওয়ার পরেও 5 মিনিট পর্যন্ত গরম পানি পাবেন। 5 মিনিট পর্যন্ত দেখেন, এইটা কিন্তু আপনারা 2 মিনিট যদি ছেড়ে রাখেন, এরকম 20 লিটার যদি বালতি থাকে আপনাদের, 2 মিনিটে কিন্তু পুরো পানির বালতি ভরে যাবে, গরম হয়ে যাবে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমরা যখন গ্যাসের চুলায় পানি গরম করি আমাদের কিন্তু অল্প পানি দিলেই হয়, এরপর কিন্তু নরমাল পানি মিক্স করে আমরা গোসল করি, তাই না? এখন বিষয়টা হচ্ছে আপনি এটাও ঠিক এরকম ব্যবহার করবেন, এরকমই ব্যবহার করবেন। হটে চলে গেলেন, আচ্ছা হটে যাওয়ার পর যখন আপনি দেখবেন আপনার 2-3 মিনিটের মধ্যে মোটামুটি পানি অনেক গরম হয়ে গেছে, আপনি কিন্তু সেই গরমটা শরীরে ঢালতে পারবেন না, আচ্ছা আচ্ছা, তাই না? আপনাকে কি করতে হবে, এইভাবে 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট পর্যন্ত আপনি গরম পানি নিলেন, গরম পানি নিলাম, হ্যাঁ নেওয়ার পর আপনি নরমালে চলে যান, নরমালে চলে এই যে নরমালে গেলেও কিন্তু গরম পানি আসতেছে। আচ্ছা, মানে 5 মিনিট পর্যন্ত কিন্তু গরম থাকবেই, থাকবে, কারণ এটার ভিতরে যে কয়েলটা ব্যবহার হয়েছে এই কয়েলটা যতক্ষণ গরম আছে আপনি গরম পানি নরমালে গেলেও পাবেন। আচ্ছা ওকে, দেখেন কলটা কি আছে স্যার ভাই? এটা আপনি 100% এসএস, 100% এসএস, এবং দেখেন এইটা আপনারা 2 থেকে 3 মিনিট শুধু চালাবেন, আর লাগবে না, একেবারে 20 লিটার আপনার পানির বালতি কিন্তু গরম হয়ে যাবে। একজন গোসল করার মতো যদি আপনি মাত্র 3 মিনিট এটাকে ব্যবহার করেন, একজনের গোসলের পানি অলরেডি হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে, 1 বছরে কিন্তু কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আজকে ভাই এই লাইভটা শেয়ার করলে কিছু আছে ভাই? হ্যাঁ ভাই, আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা রুম হিটার রাখছি ভাই, রুম হিটার, ডিজিটাল রুম হিটার ভাই, ডিজিটাল, হ্যাঁ এটা ডিজিটাল রুম হিটার। আপনি দেখেন, আমি দেখাই দিই আপনারে। আচ্ছা, এই যে আমি একটু অন করলাম, ওকে, এই দেখেন, দেখেন এই যে রুম হিটার থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। এখন একটা কয়েল জ্বলতেছে, আচ্ছা আপনি 2টা জ্বালাতে পারবেন, 3টাও জ্বালাতে পারবেন। ভাই এই রুম হিটার জন্য কত কান্দাকাটি, কত লাগি মুভি হবে, এটা আজকে আর কিনতে হবে না, না শেয়ার করে জিতে নিন। এটা সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা একটা রুম হিটার আজকে গিফট হিসেবে দিব। আচ্ছা আচ্ছা, কত স্কয়ার ফিট কভার করবে এটা? এটা আপনি যদি 400 স্কয়ার ফিট রুম হয়, আচ্ছা আপনি এটা দিয়ে কভার করবে, এবং যদি রুম একটু বড় হয় তা আপনার কভার করবে। আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এটা ভাই, যদি কেউ কিনে নিতে চায় কিনে নিতে পারবে? হ্যাঁ নিতে পারবে। প্রাইস থাকবে কত এটা? এটার প্রাইস থাকবে হলো 3500 টাকা। 3500 টাকা। আর আজকে আমরা এটা তো গিফট দিচ্ছি ভাই, এটা কিন্তু গিফট দিচ্ছি। হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীকে এটা আমরা একটা রুম হিটার গিফট দিয়ে দিব। আপনারা তাড়াতাড়ি শেয়ার করেন, আচ্ছা, আর কে কোথা থেকে দেখছেন সেটা আমাদেরকে জানিয়ে দেন, কমেন্ট করে জানান, এবং সর্বোচ্চ কমেন্ট যারা যে করবে তাকে আমি একটা রুম হিটার গিফট দিয়ে দিব আজকে। জান, আচ্ছা সর্বোচ্চ কমেন্ট কি করবে, দাম কত হতে পারে? দাম কত হইতে পারে এটার দামটা বলে দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন আপনারা একটু কমেন্ট করে জানান, আমরা 3 থেকে 4 মিনিট আপনাদেরকে সময় দিচ্ছি। এইটার প্রাইসটা কত হতে পারে? যেহেতু শীতের সময় এখন অনেকে কিন্তু নিতে যাচ্ছে ভাই, দাম বেশি হলে কিন্তু নেওয়া যাবে না, অবশ্যই ডিসকাউন্ট প্রাইস দিবেন ভাই। আজকে যে ডিসকাউন্ট প্রাইস দিব আর এটার যে মূল্যটা আমরা দিব ভাই, এই মূল্যটা হচ্ছিল আলাদিনের চেরাকের মতো মূল্য। আলাদিনের চেরাক কেন বলছি ভাই জানেন? আলাদিনের চেরাক ঘষলে দেখতে বের হয়, আপনি যা চাবেন তাই পাবেন। আচ্ছা, আর আমরা যে কল আনছি আপনি ছাড়বেন গরম পানি পাবেন, ছাড়লেই গরম পানি, ছাড়লেই গরম পানি, ঘষলেই গরম পানি, ঘষলেই গরম পানি। মাথা নষ্ট, দেখেন, ঠিক আছে? মানে প্রতিদিন আপনারা এখন গোসল করবেন, শীত হোক গরম হোক যখন যেটাই হোক, 12 মাস আপনারা এই কলটা ইউজ করতে পারবেন। শাওয়ার ছাড়াও তো আছে। হ্যাঁ,
আচ্ছা শাওয়ার ছাড়াও আছে। এটা মডেল হচ্ছে হলো 3টা। আচ্ছা 3টা মডেল। এটা হচ্ছে হলো শাওয়ার সহ। শাওয়ার সহ, হ্যাঁ। আচ্ছা আর এই যে ফিটিং এর যে বিষয়টা, এই নাটটাও আমরা দিয়ে দিব। এই নাটটাও দিয়ে দিবেন। আপনি শুধু 15 টাকা দিয়ে একটা থ্রেড টেপ কিনবেন, আচ্ছা এই নাটের এই গোড়া একটু থ্রেড টেপ পেঁচাবেন, ওকে, ঠিক আছে। আর এখানে আপনি নাটটা এখানে লাগাই দিবেন, আর কিচ্ছু করতে হবে না, কিছু করতে হবে না, সব রেডি করা থাকবে, সবাই কিন্তু লাগাতে পারবে একদম, যে কোনো লোক আপনার এটা লাগাতে পারবে, কিচ্ছু করতে হবে। ভাই বাথরুমের জন্য তো দিলেন, আমার তো কিচেন রুমের জন্য সিঙ্ক একটা দরকার। অবশ্যই আছে, ওটাও আছে, আমি দেখাচ্ছি। সিঙ্কে লাগানো যাবে? হ্যাঁ, এই যে লাগাচ্ছেন, এখানে থ্রেড টেপ পেঁচে আপনি কলটা খুলবেন, এটা লাগিয়ে দিবেন। আচ্ছা এটা লাগাই দিবেন, আপনার কিচ্ছু করতে হবে না, কিছু করতে হবে না। আচ্ছা আচ্ছা, যে দেখেন ধোঁয়ার পরিমাণটা দেখেন, ধোঁয়াটা দেখেন ভাই। পরে যারা জয়েন করেছেন আবার একটু চা বানায় আমরা দেখাচ্ছি, দেখেন একেবারে দেওয়ার সাথে সাথে। এবং এটা ইউজ করার কোনো নিয়ম আছে কিনা ভাই? কি ভাই এটার আসলে নিয়মটা কিছুই না ভাই, এটা আপনি ধরেন আপনার মতো আপনি ব্যবহার করলেন, দেন এখন অফ করে দিলেন, আচ্ছা এখন আপনার কোনো দরকার নাই। আচ্ছা এখন আপনার যখন প্রয়োজন হইলো, আচ্ছা আপনি লাইনে চলে যান, আচ্ছা গেলে আপনি এইভাবে 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট পর্যন্ত পানি নিবেন, গরম পানি। এরপর আপনি নরমালে চলে যাবেন, নরমালে গেলেও 2-3 মিনিট পর্যন্ত আপনার গরম পানি পাবেন, ঠিক আছে। এরপরে যখন আপনি দেখলেন যে আপনার এই গরমে হয় না, আপনার আরো পানি লাগবে গরম, তখন আপনি আবার গরমে চলে যান, দেখেন এই যে হট এন্ড কোল্ড, এবং মাঝখানে দিলে কিন্তু একবার স্টপ হয়ে যাবে। সেক্ষেত্রে যেহেতু ইলেকট্রিক ভাই, ইলেকট্রিক যেহেতু, আগে কি লাইন দিতে হয় না আগে কলটা ছাড়তে হয়? আগে প্রথমে পানি ছাড়বেন, আচ্ছা, এরপর 2 থেকে 5 সেকেন্ড পরে আপনি লাইন দিয়ে দিবেন। আচ্ছা, কারণ এটার নিয়ম হলো কি, ভিতরে একটা কয়েল আছে ভাই, এই কয়েলটা কিন্তু অ্যালুমিনিয়ামের কয়েল, হ্যাঁ অ্যালুমিনিয়াম, যার কারণে তাড়াতাড়ি হিট হয়ে যায়। এর জন্য এটা সাথে সাথে গরম পানি পাবেন, সাথে সাথে। হ্যাঁ, এটার ভিতরে আগে পানি ছাড়বেন, আচ্ছা, এরপর আপনি লাইন দিবেন। আমি একটু দেখাই দিই, ধরেন আমি যে লাইনটা বন্ধ করে দিলাম, এখন এখন কিন্তু ইন্ডিকেটর নাই, তারপরে কিন্তু গরম পানি পাচ্ছেন। আচ্ছা, কারণ হচ্ছে কি জানেন, কয়েলটা এখনো গরম, আছে। প্রথমে আপনি এইভাবে গরম মানে পানি ছাড়বেন, আচ্ছা আচ্ছা, পানি ছাড়ার পর এইভাবে লাইনের সুইচটা দিয়ে দিবেন। ওকে, আগে আপনারা পানি ছাড়বেন এবং পরে কিন্তু আপনারা এই ইলেকট্রিক সুইচটা দিবেন। এইভাবে যদি আপনারা চালান বছরের পর বছর কিন্তু ইউজ করতে পারবেন। অনেকে কিন্তু এটা জানতো না ভাই, আপনি জানিয়ে দিয়েছেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আরেকটা বিষয় আমি বলে দেই, এই কল কিন্তু আপনি যে শীতেই ব্যবহার করবেন এরপর ফেলে দিবেন এরকম না, এরকম কিন্তু না। আপনি ধরেন গরমের দিনে ব্যবহার করতে পারবেন, আপনি নরমালে চলে যান, আচ্ছা নরমালে চলে যান, আপনি নরমাল পানি পাবেন। আচ্ছা, এরপরে আপনি ধরেন লাইনে থাকা অবস্থায় যদি আপনি লাইনটা বন্ধ করে দেন, তাও কিন্তু আপনি নরমাল পানি পাবেন, নরমাল পানি পাবেন। হ্যাঁ, তাহলে ভাই একটু চা খাবেন, আমি চা বানিয়ে দিব। একটু চা বানাই দেন ভাই। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন আমি চা নিতেছি, দেখেন কেমন গরম পানি, দেখেন গরম পানি কিন্তু ধোঁয়া উঠতেছে। ওয়াও, দেওয়ার সাথে সাথে আপনি দেখেন কালার এসে পড়বে। আচ্ছা, আপনি নরমাল পানিতে কিন্তু কখনো চা কালার আসবে না এত তাড়াতাড়ি। রাইট রাইট, দেখেন আমরা সেটা অনেকেই জানি। ওকে, আর কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই রুম হিটারটা একেবারে ফ্রি থাকবে। জি আচ্ছা, এবং ভাই এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো? বাংলাদেশের যে কোনো প্রান্তে নিবেন আপনি দিতে পারবো, টেকনাফ থেকে তেতুলিয়া, পাথুরিয়া থেকে কাটুরিয়া, যেই জায়গায় নেন, যেইখানে নিবেন। আচ্ছা, অনেকের আছে কোরিয়ারটা অনেক দূরে হয়ে যায়, বা কোরিয়ারে যাওয়ার মতো লোক থাকে না, ওই ক্ষেত্রে আমরা ঢাকা থেকে লোক দিয়ে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব ইনশাআল্লাহ কোরিয়ারের মাধ্যমে। হ্যাঁ আচ্ছা, ওকে, আমি ঠিকানাটা একটু দেখাই দিচ্ছি। আমাদের অ্যাড্রেস রয়েছে আজকে মেসার্স স্টার পয়েন্ট, ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, বনলত কাঁচা বাজার মার্কেটের 2য় তলায়, কিন্তু 174/175 নম্বর দোকান। ওকে, আর এবং গ্যারান্টি ওয়ারেন্টি আবার একটু বলে দেন ভাই। এটা ওয়ারেন্টি দিচ্ছি হলো আমরা 2 বছর। 2 বছরের মধ্যে যদি আপনার কল কোনো সমস্যা হবে তাহলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব, ফ্রিতে সার্ভিস। আর 1 বছর পাবেন কয়েলের গ্যারান্টি। 1 বছরের মধ্যে যদি আপনার কয়েলটা কেটে যায় বা নষ্ট হয়ে যায়, যে কোনো সমস্যা আমরা সমাধান করে দেব, যে কোনো সমস্যা। দেখেন শুধুমাত্র আপনারা মেসার্স স্টার পয়েন্টে কিন্তু আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, এই কলগুলো আর কোথাও কিন্তু পাবেন না। একবার লিখিত থাকবে তো ভাই। লোটাস কোম্পানিটা দেখে নেবেন, বাজারে কিন্তু অনেক কোম্পানি আছে, অনেক ছেলে মেয়ে আছে নাম ছাড়া চলতেছে, ঠিক আছে, এটার কিন্তু একটা নাম আছে ভাই। ভাই এখন একটু প্রাইসটা বলে দেন। প্রাইসটা আমরা বলে দিচ্ছি। আর এটা আমি আপনাকে যেটা বলছি, এটা হচ্ছে শাওয়ার সিস্টেম। হ্যাঁ, এই শাওয়ার সিস্টেম যেটা, এটার মূল্য দিচ্ছি আমরা 3200 টাকা। 3200 শাওয়ার সহ। আর শাওয়ার ছাড়া? আর যদি আপনি শাওয়ার ছাড়া নেন, জিনিস কিন্তু একই, আচ্ছা সেম জিনিসটাই, শুধু শাওয়ার আছে, এটাতে শাওয়ার নাই। শাওয়ার ছাড়া যদি নেন 2900 টাকা। 2900 টাকা। 2900 টাকা। হ্যাঁ, আর এটা হলো 3200 টাকা। 3200 টাকা। আর অনেকেই আছে যারা আপনার বেসিং এ ব্যবহার করতে চান, এই যে সিঙ্কে করতে চান, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিট সিস্টেম। এটার ফিটিংটা হচ্ছে নিচে, এটাও ফিটিং এর সবকিছু দেওয়া আছে, আপনি আলাদা কিছুই কিনতে হবে না। এটার দাম হচ্ছে
2900 টাকা, মানে 2900 টাকা। 2900 টাকা। আচ্ছা, আর সম্পূর্ণ 5 দিনের মধ্যে যারা অর্ডার কনফার্ম করবেন, কারণ আমাদের স্টক সীমিত, যাদের প্রয়োজন অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন। 5 দিন পর্যন্ত আমরা কোরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি দিব, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিব 5 দিনের মধ্যে যারা অর্ডার করবে সারা বাংলাদেশ। হ্যাঁ, সারা বাংলাদেশ। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাই? অর্ডার করতে হলে আপনাকে আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো আছে, আমি আরেকটা বিষয় বলে দিই, অনেকে আছে আমাদের ভিডিওগুলো ফেক করে নাম্বারটা অন্য দেয়, আপনারা খেয়াল করবেন। প্রয়োজনে আমাদের নাম্বারে ভিডিও কলে ফোন দেখবেন, ফোন দিয়ে দোকান দেখবেন বা ব্যক্তি দেখবেন, এরপরে আপনি অর্ডার কনফার্ম করবেন। 500 টাকা বিকাশে বুকিং দিতে হবে, বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে দিবেন। আচ্ছা, এবং শুধুমাত্র আপনার প্রোডাক্টের দামই দিবেন, কোনো ডেলিভারি চার্জ কিন্তু এক্সট্রা দিতে হবে না আপনাদের। আচ্ছা, এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু রুম হিটার ভাই কয়দিন পরে পাবে শেয়ারকারী? এটা আমরা 5 দিন পরে এটা দিব, কারণ অনেকেই আছে শেয়ার করে রাখবে, পরে আমাদেরকে জানাবে। এরপরে দেখা গেছে যদি একই ধরনের কয়েকজন হয়ে যায়, তখন আমরা লটারি করে দিব ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে। তো আপনারা লাইভটা অবশ্যই শেয়ার করবেন, শুধু গিফট পাওয়ার জন্য না, এরকম একটা কল কিন্তু অবশ্যই দরকার, এই শীতে হোক গরমে হোক যখন মন চায়। এবং গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সম্পূর্ণ আছে এই কলগুলোর সাথে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ঝর্ণা সহ আছে, ঝর্ণা ছাড়াও আছে, সিঙ্কের জন্য আছে। প্রাইস কিন্তু 2900 টাকা, এবং যারা ঝর্ণা সহ নেবেন 3250 টাকা। 3200 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে। আপনারা লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।